अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ চলে এসেছি পার্ট 2 নিয়ে। তোমরা এত ভালোবাসা দিয়েছো পার্ট 1-এ। পার্ট 1 বলতে প্রথমেই ওটা পার্ট 1 ছিল না, ওটা আমরা নর্মালি আমার কাছে রিকোয়েস্ট আসার কারণে ওই ভিডিওটা আমরা করেছি, ওই চ্যালেঞ্জ ভিডিওটা। তো তোমরা ওই ভিডিওটায় এত ভালোবাসা দিয়েছো যে তোমরা এত পার্ট টু চেয়েছো। তো তার জন্যে তোমাদের জন্য আজকে নিয়ে চলে এলাম পার্ট 2। আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, তোমাদের জন্যই নিয়েছি। আর আজকে ঠিক 200 খানা হাঁচি আমরা দুজন মিলে দেবো। তো চলো শেষ অবধি দেখতে থাকো, আর বেশি কথা বাড়াবো না, আমরা স্টার্ট করছি। চল থাম্বনেল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11। আগের শাউট আউটে আদ্রিয়ান আমাকে বলেছে যে ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। থ্যাংক ইউ আদ্রিয়ান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর কমেন্ট করার জন্য। আদ্রিয়ান পার্ট 2 এর রিকোয়েস্ট করেছিল, তো পার্ট 2 এসে গেছে। দেখে জানিও তোমার কেমন লাগলো। ঠিক আছে ঠিক আছে। 12, আজকেও 13। আজকেও ঠিক আগের দিনের মতন কৌটো নিয়ে বসেছি, যেহেতু 200টা কমপ্লিট করতে হবে। 14, ও দিল 15, আমি দিলাম 16। 17, 18, 19, 20। প্লিজ ম্যাম পার্ট 2 কন্টিনিউ প্লিজ প্লিজ। থ্যাংক ইউ এত সুন্দর কমেন্ট করার জন্য। পার্ট 2 চলে এসেছে, দেখে জানিও কেমন লাগলো। বন্ধুরা তোমরা এত সুন্দর কমেন্ট করছো, তার জন্য অনেক অনেক থ্যাংক ইউ তোমাদেরকে যে তোমরা এত সুন্দর কমেন্ট করছো। তোমরা এরকম কমেন্ট করো। 21, তোমরা এরকম সুন্দর কমেন্ট করো। যে কমেন্টটা সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগবে সেই কমেন্টের রিপ্লাই ভিডিও খুব তাড়াতাড়ি আমি আনার চেষ্টা করব। এই ভিডিওটা আনতে একটু লেট হয়ে গেল, কিন্তু তোমাদের প্রতি অনেক ভালোবাসা আর বিশ্বাস রেখে ভিডিওটা নিয়ে এলাম। তোমরা কিন্তু প্লিজ শেষ অবধি দেখে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। বাইশ, 23, 24,
25, 26, 25। গুনতে একটু ভুল হয়েছে, এখন 27 হওয়ার কথা, আমি ভুল করে 25 বলে ফেলেছি। ওয়েদারটা বেশ ভালো আছে কারণ হাওয়া দিচ্ছে। 26, 27, 28। জয়তী প্রকাশ মিশ্র বলেছে, দিদি হাম্বেল রিকোয়েস্ট ফর স্নেচিং। তো স্নেচিং এর পার্ট 1 দিয়েছিলাম, পার্ট 2 নিয়ে এলাম, দেখে জানিও কেমন লাগলো। থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। উনতিরিশ, 30টা হলো। একত্রিশ, 32, 33, 34, 35, 36, 37, 38। রেশমা বলেছে, স্নেচিং চ্যালেঞ্জ পার্ট 2 উইথ ইউর ফ্রেন্ড। তো পার্ট 2 নিয়ে চলে এসেছি, দেখে জানিও অবশ্যই যে তোমাদের কেমন লাগলো। থ্যাংক ইউ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। 39,
40টা কমপ্লিট। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। তো দেখতেই পেলে পরপর 1, 2, 3, 4 করে 40টা হাঁচি আমরা দিয়ে নিয়েছি। এটা কিন্তু পার্ট 2। যারা পার্ট 2 দিয়ে আমার চ্যানেলের ভিডিও দেখা স্টার্ট করেছো তারা যাও একবার গিয়ে পার্ট 1টা দেখে আসো, ওটা আরো মজার। ওটা যদি না দেখে থাকো তাহলে অনেক কিছু কিন্তু জীবনে স্কিপ করে যাবে, মানে জীবনে বলতে এই ভিডিওটা দেখে যতটা না মজা পাচ্ছ সেরকমই আরো কিছুটা মজা তোমরা স্কিপ করে যাবে। তো প্লিজ ওই ভিডিওটা দেখে এসো, রিকোয়েস্ট রইলো, আর দেখে জানিও যে অবশ্যই কেমন লাগলো। একচল্লিশ, 42, 43, 44, 45, 46, 47, স্টুডেন্টের দাঁতে একটু সমস্যা হচ্ছে কিছুদিন ধরে, তো আমাকে বলছে যে হাঁচি দিতে দিতে না ওর দাঁতটাই খুলে পড়ে যায়। তো এটা শুনে আমার প্রচুর হাসি পেল। আটচল্লিশ, 49, 50, আমরা ভিডিও করছি এটা ঠিক, আমরা রয়েছি ছাওয়ার মধ্যে এটাও ঠিক, কিন্তু ঠিক আমাদের অপোজিটে আমাদের ওয়েদারটা ঠিক কেমন রয়েছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম যে দুপুরবেলা যেহেতু আমরা ভিডিওটা শ্যুট করেছিলাম তো প্রচুর পরিমাণে রোদ ছিল, ওয়েদার আবার হাওয়াও দিচ্ছিল ওয়েদার, তো তার জন্য কোনো সমস্যা হয়নি। আজকের ওয়েদারটা দেখো কি পরিমাণ রোদ রয়েছে আর একটুও হাওয়া দিচ্ছে না। ওয়েট,
গাছের পাতা যেন একটুও নড়তেই পারছে না, কিছু পাতা হালকা হালকা করে নড়ছে আর কিছু পাতা একদমই নড়ছে না, অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে এইদিকের পাতাগুলো একটু একটু নড়ছে, তখন একটু হাওয়া পাওয়া যাচ্ছে আর স্টুডেন্ট বলছে তো চলো আবারও আমরা এটা কন্টিনিউ করি। আর হবে না মনে হচ্ছে, মানে নাকের অবস্থা খারাপ হয়ে গেছে, নাকটা ফুলে গেছে। তো বন্ধুরা আর পারছি না, নাকের অবস্থা খুব খারাপ। তো ভিডিওটা যারা শেষ অবধি দেখলে, একটু স্কিপ করলে না, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমরা যে তোমাদের কেমন লাগলো, ভিডিওটা কোথা থেকে দেখলে সেটাও জানিও, কারণ আমার প্রত্যেক ভিডিওতে আমি বার্তাটা তোমাদেরকে দিয়ে থাকি যে আমার ভিডিও তোমরা কোথা থেকে দেখছো, সেটা আমার খুব জানতে ইচ্ছা করে। তো প্লিজ একটু কমেন্ট করো যে তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। এটা হলো আমার এ হলো আমার স্টুডেন্ট, এর আগে একজন ভুল করেছিল, তো তার জন্যই বলে দিলাম ও হলো আমার স্টুডেন্ট। আমি পার্ট 1ও ওকে নিয়েই করেছিলাম, পার্ট 2ও ওকে নিয়েই করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করো আর শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগেই পেয়ে যাও। তো তুই কি কিছু বলতে চাস আমার বন্ধুদের জন্য? আমাদের ভিডিও যদি দেখতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন, এবং নতুন নতুন চ্যালেঞ্জের জন্য রিকোয়েস্ট করবেন। আচ্ছা, তো বললো যে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন চ্যালেঞ্জের রিকোয়েস্ট করতে বললো। তো অবশ্যই তোমরা ঝটপট তোমরা নতুন নতুন চ্যালেঞ্জের রিকোয়েস্ট করো, যে চ্যালেঞ্জের রিকোয়েস্টটা সব থেকে বেশি ইন্টারেস্টিং আসবে সেইটাই আমরা নিয়ে আসবো রিপ্লাই ভিডিও হিসেবে। তো আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।